বহু বছর আগেকার কথা, জঙ্গলে একটি অহংকারী ময়ূর থাকতো। জঙ্গলে যতগুলো পশু পাখি থাকতো, সে নিজের আগে দিকে কিছুই মনে করতো না। কিছুদিন পর বৃষ্টির সময় চলে এলো। জোরে জোরে বিদ্যুৎ চমকাতে লাগলো, আকাশে কালো বাদল ছেয়ে গেল। এইসব দেখে অহংকারী ময়ূর খুব খুশি হলো। রাস্তা দিয়ে গেলে সব পশু পাখিরা বলে, বাবা একটু নেচে দেখাও তো গো। অহংকারী ময়ূরটি সব পশু পাখিদের বলে, কেউ নাই আমারই মতো। ময়ূরটি নাচতে নাচতে বান্টি পায়রার কাছে গিয়ে বলে, কি গো তুমি কি করছো বসে বসে? দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, এসে আমার সাথে নাচ করো। তুমি জানো অহংকারী ময়ূর, আমি তোমার মতো নাচতে পারবো না, তাই তুমি সব সময় আমাকে বিরক্ত করো। তুমি আর আমার মতো পারবে কি নাচতে? ময়ূরটি ওখান থেকে চলে গেল টুনি পাখির কাছে। টুনি পাখিকে গিয়ে বলে, কি গো টুনি, তুমি এখানে বসে বসে কি করছো? এই বৃষ্টিতে নাচার মজাই আলাদা, এসো আমার সাথে নাচবে। টুনি বলে ময়ূরকে, আমার সময় নেই বন্ধু। আরে বন্ধু, তুমি এই কথা বলো না কি আমি তোমার সাথে পারবো না নাচতে বন্ধু। টুনি ময়ূরের কথায় রাগ হয়ে যায়, রেগে বলে, তুমি আমার সাথে উড়ে দেখাও তো। এই বন্ধু, এটা কোনো বড় কথা? চলো আমরা দুজনে কম্পিটিশনে উড়ি। টুনিও উড়ছে আর ময়ূরও উড়ছে। উড়তে উড়তে ময়ূর বসে গেল নিচে এসে। টুনি উড়তে উড়তে দেখে ময়ূর নিচে বসে গেছে। টুনিও এসে ময়ূরের কাছে বসলো। কি বন্ধু, তুমি হার মেনে গেলে? তোমার তো ইন্দ্রধনুষের মতো বিভিন্ন রঙের পাখা আছে, তোমার তো অনেক অহংকার, কি হলো? হ্যাঁ বন্ধু, তুমি আমায় বুঝিয়ে দিলে নিজের রূপের অহংকার কি হয়। আমার আগে দিকে কাউকে আমি কিছুই মনে করতাম না, তুমি আমায় বুঝিয়ে দিলে। যাই হোক, নিজের ভুল তো তুমি বুঝতে পারলে। একটি কথা শুনে রাখো। হ্যাঁ বন্ধু, তুমি একটি কথা মনে রাখবে, সবার মধ্যে কিছু না কিছু গুণ আছে। তোমার মধ্যে যা গুণ আছে সবার মধ্যে থাকবে, এটা না এই নিজের গুণের মধ্যে কখনো অহংকার করতে নেই। সবার কাছে নিজের নিজের গুণ থাকে, এত অহংকার ভালো না। আজকের গল্পটি এখানেই শেষ। গল্পটি যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। গল্পটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য গল্পের সাথে।